যদি শেষটা নীরবতায় লিখতে হয়, তবে শুরুতে এত সুন্দর গল্পের সূচনা করেছিলে কেন? যদি একদিন দূরেই সরে যাওয়ার ছিল, তবে এতটা কাছে এসেছিলে কেন? যদি ভুলেই যাওয়ার ছিল, তবে এত স্মৃতি রেখে গেলে কেন? তোমার দেওয়া যত্ন, অকারণ খোঁজ নেওয়া, সব সময় পাশে থাকবো বলা কথাগুলো, সব কি শুধু সময়ের জন্য ছিল? আজ আর কোনো অভিযোগ নেই, শুধু একটা প্রশ্ন রয়ে গেছে। যে মানুষটা একদিন আমাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিল, সেই কিভাবে একদিন আমাকে সবচেয়ে বেশি অবহেলা করতে পারল? হয়তো উত্তরটা কোনো দিনও পাবো না, তবু প্রশ্নটা আজও নীরবে বুকের ভিতর বেঁচে আছে। ভেবেছিলাম সে আমার জীবনে এসেছে থাকার জন্য, কিন্তু পরে বুঝলাম সে এসেছিল শুধু নিজের ভাঙা মনটাকে সামলাতে। আমি তাকে ভেবে ভালোবেসেছিলাম, আর সে আমাকে ব্যবহার করেছিল একটা সাময়িক শান্তি হিসেবে। যখন তার কষ্ট কমে গেল, সে চলে গেল নিজের পথে, আর আমি রয়ে গেলাম তার রেখে যাওয়া স্মৃতিগুলোর সাথে। অদ্ভুত না, কেউ আসে নিজের ক্ষত সারাতে, আর চলে যাওয়ার সময় আরেকটা হৃদয়কে ক্ষত বিক্ষত করে যায়। তাই আজও মনে হয় সে ভালোবাসা খুঁজতে আসেনি, সে এসেছিল ভুলতে, আর আমি ভুল করে তাকে ভালোবেসেছিলাম। যদি দোষটা শুধু আমারই হতো, তবে তোমার গল্পের অন্য কারো নাম এলো কীভাবে? আমি খারাপ ছিলাম, আমি ভুল করেছিলাম, সবই মেনে নিলাম, কিন্তু তোমার বদলে যাওয়ার ব্যাখ্যাটা কে দেবে? অভিযোগ নয়, শুধু একটা প্রশ্ন রয়ে গেছে। যদি আমি এতটাই অযোগ্য ছিলাম, তবে আমার ভালোবাসার অভিনয়টা এত নিখুঁত ছিল কিভাবে? তাই আজও ভাবি, আমি প্রতারক হলে তুমি অন্য কারো কেন? নাকি গল্পটা শুধু আমার দোষের ছিল না? একটা মানুষকে ঠিক কতটা ভালোবাসলে তার জন্য অসুস্থ হয়ে পড়া যায়? একটা মানুষকে ঠিক কতটা নিজের ভাবলে রাত জেগে অশ্রুতে বালুচ ভিজে যায়? একটা মানুষকে ঠিক কতটা আপন ভাবলে তার জন্য বুকের ভেতরটা শূন্য হয়ে যায়? বলতে পারো? তুমি পারবে না, কারণ তোমার হৃদয়ে ভালোবাসা নয়, আছে শুধু স্বার্থের ঠান্ডা হিসেব। তুমি জানো না ভালোবাসা কাকে বলে, যেখানে নিজের কষ্টকেও তুচ্ছ মনে হয় প্রিয়জনের একটুখানি হাসির জন্য। জানি না কোন অজেয় ধাতু দিয়ে গড়া তোমার হৃদয়, তবে নিশ্চিত জানি এই পৃথিবীর সব আগুন নিভে গেলেও তোমার হৃদয়ের শীতলতা নিভবে না কোনো দিন। একটি মানুষ ঠিক কতটা পাষাণ হলে প্রিয়জনের অসুস্থতার খবর শুনেও নীরব থাকতে পারে বলো তো? তুমি নীরব থাকতে পারো কারণ আমি তোমার প্রিয়জন ছিলাম না কখনোই। তুমি কখনো বোঝোনি আমি তোমায় কতটা ভালোবেসেছি। যদি এক মুহূর্তের জন্য অনুভব করতে, তাহলে এই পৃথিবীটা তোমার কাছে তুচ্ছ হয়ে যেত। তুমি সব ছেড়ে সব ভুলে ফিরে আসতে আমার কাছে, যেমন ফিরে আসে নদী নিজের উৎসে। অথচ আমি এখনও তোমায় প্রিয়জন বলে ডাকি। আমার প্রতিটি নিঃশ্বাসে তোমার ছায়া, প্রতিটি রাত আমার জন্য এক যুদ্ধ, যেখানে জিতেও আমি হেরে যাই তোমার স্মৃতিতে। আমি ভেবেছিলাম সারা জীবন তোমার প্রয়োজন হব, কিন্তু আজ আমি তোমার অবহেলায় ইতিহাসে পরিণত হয়েছি। আমি এখন এক অবহিত অনুভূতি, যাকে তুমি ইচ্ছে মতো ভুলে গেছো, যে ভালোবাসা তোমার কাছে ছিল অতিরিক্ত। তোমার অবহেলায় যখন ভেঙে পড়ি, ইচ্ছে হয় পাথরের মতো শক্ত হয়ে যেতে, তোমায় ভুলে যেতে। কিন্তু আশ্চর্য, আমি উঠে দাঁড়াই ঠিকই, তবে তোমাকে ভুলে যাই না, বরং আরও গভীরভাবে তোমার মধ্যেই ডুবে যাই। তোমার অবহেলার শহরে নিজেকে স্বেচ্ছায় হারিয়ে ফেলি।